ওয়েলকাম টু এসটিউব। তো আজকে আমরা দেখব যে একটা বড় রুবিক্স কিউব 3x3 এবং ছোট 3x3 রুবিক্স কিউব মেলাতে কোনটা বেশি সময় লাগে। আমরা দুটো একসাথে একই রকমভাবে আনম্যাচ করছি এবং আমরা দুটো একে একে মেলাবো এবং দেখব যে আমাদের কতক্ষণ সময় লাগে। তো আমরা ঘড়িতে টাইম দেখব যে আমাদের কতক্ষণ লাগতেছে। তো চলুন শুরু করা যাক। সময় লেগেছে প্রায় 1 মিনিট 50 সেকেন্ডের মতো। তো আমরা এবার ছোটটা মেলাবো। তো দেখি ছোটটাতে কত সময় লাগে। বাট আমাদের সেকেন্ডটাতে সময় বেশি লেগেছে।
আমাদের 2 মিনিট পার হয়ে গেছে। তো আমরা দেখলাম যে আমাদের ছোটোটা মেলাতে বড়টার থেকে বেশি সময় লাগলো, এবং যারা এই রুবিক্স কিউব মেলাতে পারেন না, আমরা প্র্যাকটিস করলে অবশ্যই আরও তাড়াতাড়ি মেলানো সম্ভব, 1 মিনিটেরও কম সময় মেলানো সম্ভব। তো যারা এটা মেলানো এখনও পর্যন্ত শেখেননি, তারা আমার প্রিভিয়াস ভিডিওতে গেলে রুবিক্স কিউব মেলানো শিখতে পারেন। এবং আমাদের নেক্সট ভিডিও আসতেছে মাস্টার মরফিক্স কিউব কীভাবে মেলাতে হয়। তো খুবই সহজে মাস্টার মরফিক্স কিউব আমরা মেলাতে পারবো। এটা মেলানোর জন্য এটা শেখার জন্য আপনাদের অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ, ভালো থাকবেন।